নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আমি একটা প্র্যাঙ্ক অ্যাপ নিয়ে চলে এসেছি যার নাম হলো ফার্ট সাউন্ড, অর্থাৎ বাতকর্মের আওয়াজ। তো তোমরা এটা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে গিয়ে সার্চে ফার্টি লিখবে, FARTY, ফার্টি। দেখবে প্রথমেই দিয়ে দেবে ফার্ট সাউন্ড। তোমরা লোগোটা দেখতে পাচ্ছ, তো তোমরা ওপেন করে নেবে। তোমরা এই অ্যাপটি নিয়ে মজা করতে পারবে। আমি যখন আওয়াজগুলো শুনছিলাম আমার খুবই হাসি লাগছিল। তো এরকমই আওয়াজগুলো। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে ও পাশের বেল আইকনটি অন করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই।